আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিন ব্লগস 365 চ্যানেল থেকে আমিনুল ইসলাম চলে আসলাম নতুন একটা পিসিবিলের অফার নিয়ে আপনাদের সামনে। 30,000 টাকার আশেপাশে অনেক বন্ধুদের বাজেট থাকে, গেমিং করতে চান, ফ্রি ফায়ার পাবজি এই গেমগুলো খেলতে চান, পছন্দ করেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করেছেন। ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের কাজ করবেন, এন্ট্রি লেভেলের একদম বেসিক কাজগুলো করবেন, হালকা গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, অফিসিয়াল অনেক কাজ করবেন। 30,000 টাকা এই ধরনের বাজেট এবং ফিক্সড বাজেট করেছেন 29,000 টাকা। তাদের জন্য খুব দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। AMD Ryzen 5 3400G এই প্রসেসরটা আজকে পিছনে রেখেছি। আপনাদের রেডিয়নের ভেগা 11 একটা গ্রাফিক্স দেওয়া আছে এই প্রসেসরে, আর যেই গ্রাফিক্স দেওয়া আছে আমি যেই কাজগুলোর কথা বলেছি মোটামুটি সবগুলো কাজই করা যাবে এই প্রসেসর দিয়ে। পিসিবিল করে খুব ভালো প্রসেসর হবে। এই প্রসেসরের দামটা কয়েক মাস আগে ছিল 12, 13, 15,000 টাকা, বাট এখন যেহেতু 7 থেকে 8,000 টাকার মধ্যে প্রসেসরের প্রাইসটা পাওয়া যায়, এখন সবার কাছে খুব পছন্দের একটা প্রসেসর এবং সবাই এই প্রসেসর দিয়ে এখন পিসি নিচ্ছেন এবং বাজারের মধ্যে এই প্রসেসর দিয়ে একটা সুন্দর পিসি বিল করা যায়। আর তারই ধারাবাহিকতায় আমিও আজকে খুব দারুণ প্রাইসিং করেছি মাত্র 6,800 টাকা মূল্য ধরে, মাত্র 6,800 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 3400G আজকে পিসি বিল রেখেছি। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, ইউনিকার ব্লিজার্স B450 এই মডেলের 450 চিপসের মাদারবোর্ডটা পিছনে রেখেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় M.2 HDMI এবং BGA পোর্ট সবই পেয়ে যাবেন এই মাদারবোর্ডে। আর যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট দামটাও নাগালের মধ্যে এবং বি সিরিজের সব কিছু মিলে একটা চমৎকার মাদারবোর্ড হবে। AMD Ryzen 5 3400G এই প্রসেসরের জন্য 6,800 বা 900 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ ইউনিকার এই মাদারবোর্ডটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা র্যাম দিয়েছে, ইদানিং আমি প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি, ইউজাররা পছন্দ করছেন। 3 স্পেকের 8GB DDR4 32 MHz র্যামটা পিছনে রেখেছি। সুন্দর একটা রেড হিচিং সহ এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম থাকবে, দামটা 2,000 বা 2,100 টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম সহ এই র্যামটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা NVMe দিয়েছি, আমি ইদানিং ইউজারকে এই NVMe দিয়ে এখন পিসি দিচ্ছি, ইউজারও হ্যাপি যেহেতু আগের তুলনায় ফিচারটা অনেক চেঞ্জ হয়ে আসছে। কিংসম্যানের KM 600 Ultra এই মডেলের 256 GB NVMe আজকে পিসিবিলে রেখেছি। খুব ভালো রিসিভ পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 4 বছর ওয়ারেন্টি থাকবে। দামটা কিন্তু আগের তুলনায় অনেকটাই কমেছে, আগে 3200, 3300, 3400 টাকা ছিল, বাট এখন 2700 বা 2800 টাকার মধ্যে অফিসিয়াল 4 বছর ওয়ারেন্টি সহ এই NVMeটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে, এই ধরনের পিসির জন্য ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে। ব্ল্যাক ক্যাটের রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিসিবিলে রেখেছি। লং কেবল বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই হবে এবং যেহেতু কমপ্লেন নাই বললেই চলে, দামটা নাগালের মধ্যে 1300 বা 1350 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পিসি বিল্ডে পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা পছন্দ করেছি এই বিল্ডের জন্য। 2 বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি, কম্পিউটার কেসটা ইদানিং সবাই খুব পছন্দ করছেন। রিভেঞ্জারে হাই স্কুল মিনি এই মডেলের একটা মাইক্রোর কম্পিউটার কেস অফার ইনক্লুড করেছি। 3টা 8GB ফ্যান সহ আপনারা এই কম্পিউটারটা পেয়ে যাবেন। উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে এবং সুন্দর লুকসের ছোট একটা কম্পিউটার কেস হবে। বাসার যে কোনো জায়গায় সুন্দর করে গুছিয়ে আপনি রাখতে হবেন এই কম্পিউটার কেসটা। ভালো একটা কম্পিউটার কেস হবে। 2700 বা 2800 টাকার মধ্যে আপনার এই কম্পিউটার কেসটা ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। A1 টেকের LED একটা ফ্ল্যাট মনিটর দিয়েছে 22 ইঞ্চি, সুন্দর এবং ভালো রেজলিউশন একটা মনিটর হবে। 1 বছর ওয়ারেন্টি থাকবে। 5,200 বা 300 টাকার মধ্যে এই মনিটরটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। আওলার F361 এই মডেলের কিবোর্ড মাউসের একটা গেমিং হোয়াইট কম্বো সেট দিয়েছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1,000 বা 1,100 টাকার মধ্যে কিবোর্ড মাউসের হোয়াইট এই গেমিং কম্বো সেটটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। বন্ধুরা 29,000 টাকা সবার জন্য একটা ভালো বাজেট। অনেকের এই ধরনের বাজেট থাকে, অনেকে এই বাজেটটা অ্যাফোর্ড করতে পারেন। যারা এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবেন চলে আসবেন এই 29,000 টাকা নিয়ে আমাদের শপে ইউনিভার্স টেকনোলজি পিসিবিল করার জন্য। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে যায়, সুভাষচন্দ্র ICT ভবন, নিউ ফ্রন্ট, ঢাকা। সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিতে হবেন। আসতে পারলে বাংলাদেশে যে কোনো কন্ডিশনে কুরিয়ারে অর্ডার করতে হবেন। অর্ডার পেয়ে আমরা সুন্দর করে আপনার প্রোডাক্ট গুছিয়ে পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন। যে কোনো সামনে একটা ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। খোদা হাফেজ।